এটা হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর বেবো চলে এসেছি স্টার মার্ক, সাউথ সিটি স্টার মার্কে। সো আমরা চলে এসেছি স্টার মার্ক থেকে খেলনা কিনতে। তো আমি কি কি খেলনা পেয়েছি সেটা তোমাকে অপরজি বলবো। আগে কেয়ারতে যাই, তারপর সব খেয়েছি। আচ্ছা ভিডিও লাইক कीजिए, सब्सक्राइब कीजिए। बाय बाय, दिस इज माय कार। খুব সুন্দর। কেনার সময় বলছে, কেনার সময় ও বলবে যে এটা ওর, ওইটা আমার। আর যখন বাড়িতে নিয়ে নেওয়া হয় তোমার আইসক্রিম বইটা নিয়ে নেব, কেমন আমার ছামাক থেকে বাই চলেছে। না না না, আমি তোকে দেব না। নেমো নেমো নেমো। সামনে অনেক খেলনা আছে, আমার তো সবই পছন্দ হয়েছে। আর বেবো তো পারলে সব নিয়ে নেবে। বেবো পারলে তো স্টার মার্কেট যত খেলনা আছে সব নিয়ে নেবে। হ্যাঁ আমি নেবো, তবে তোমাকে আমাকেও দিতে হবে না। আমি দেব না। ঠিক আছে, আমি আমার এই ইয়েলো কার্ডটা, যেটা আমি তোমাদেরকে এক্ষুনি দেখালাম, ওটা আমি চুজ করে নিয়েছি আর ওটাই আমি নেব। আর বাড়িতে গিয়ে আমি বেবোকে একটুও শেয়ার করব না। আমি দুকে দুকে নিয়ে নেব যখন তুমি ঘুমাবে। আমি ওটাকে আমার ক্যাবিনেটে লুকিয়ে রাখবো। আমি খুঁজে বাই করছি। আমি তো বলেই ফেললাম আমার কি খেলনা কেম, সেটা তোমাকে কেয়ারতে গিয়ে দেখাবো। আমরা কি খেলনা কিনলাম সেটা যদি দেখতে হয় তাহলে সঙ্গে থাকো। আমাদের সময় ফাইনালি হয়ে গেছে স্টার মার্কেট শপিং। এবার আমরা যাবো যারা। সো চলো যারা যাওয়া যাক। আর বাড়ি ফিরে তোমাদেরকে